সারাদিন কাজ করি আর গান গাই এভরিওয়ান আজকে সকাল সকাল আমরা মা মেয়ে রেডি হয়ে গেছি আর আজকে এখন থেকে ব্লগটা শুরু করছি আমাদের বাড়ির সামনে একটা বিশাল মাঠ আছে মাঠটা এখন যেহেতু বর্ষাকাল তাই একটু জঙ্গলে ভরে গেছে তো আজকে আমরা সারাদিন কি কি করি এই ব্লগে তোমাদের সাথে শেয়ার করবো কালকে সারা রাত বৃষ্টি হয়েছে কিন্তু সকাল হতেই রোদ উঠে গেছে আর আর মা এখানে লাকড়িগুলো শুকোতে দিচ্ছে যদিও মা এই যে এখানে প্লাস্টিক দিয়ে লাকড়িগুলো ঢেকে রাখে তারপরে একটু জলের ছিটটি তো যাই তাই মা এখানে প্রথমে লাকড়িগুলো শুকিয়ে নি শুকোতে দিল শুধু জলের ছিটে ফুটাই যায় না এই এই সময় তো লাকড়ি টাকি সব কিছুই ড্যাম হয়ে যায় তাই সকাল উঠে আগে লাকড়ি শুকা দিলাম সারাদিন বান্না চলবে তো তোমাদের সাথে পুরোটাই আজকে শেয়ার করব। লাকড়ি শুকোতে দিয়ে আমরা মা মেয়ে একটু রাস্তার দিকে যাচ্ছি এই বাড়ির সামনের রাস্তায় ওখানে দোকান আছে আজকে আমরা যাচ্ছি হচ্ছে মাটন কিনতে মা আজকে মাটন রান্না করবে তো চলো দোকানে যাই আমাদের বাড়ি থেকে বেশি দূরে নাই মাত্র পাঁচ মিনিট লাগে যেতে যেতে মেন রোডটাতে তো সেখানেই যাচ্ছি ওই তো খাসির মাংসের দোকান আমি একটু জুম করে দেখাই আমরা ওখানেই যাব। মাটন কিনে বাড়ি ফিরছি আজকে রান্নাবান্না হবে মাটন রান্না হবে খাওয়াটাও খুব ভালো হবে রাত্রিবেলা বৃষ্টি হয়েছে খেতেও খুব ভালো লাগবে রেটা ঠান্ডা ঠান্ডা আছে হ্যাঁ এই যে এই তো মা মাটন রান্না বসিয়ে দিয়েছে এখন পেঁয়াজ কাটছে একদম বাটা মশলা রাধেছি এই যে মাংসটা মেখে রেখে দিয়েছি মা তো ওদিকে মাটন রান্না করছে আর আমি এদিকে ঘরে এসে একটু ঘরের কাজগুলো গুছিয়ে নিচ্ছি মাটন রান্না করতে তো অনেক সময় লাগে অনেকক্ষণ ভরে জাল করতে হয় তো এখন হয়তো হয়ে গেছে হয়ে গেছে না মাটন রান্না প্রায় কমপ্লিট আমার মা কিন্তু মাটন দারুন দেখি সবার মাই ভালো মাটন রান্না করে যার যার মায়ের হাতের রান্না তার তার কাছে ভালো লাগে তো আমার হাতের রান্না তো তোর কাছে ভালো লাগবে এটাই তো স্বাভাবিক আজকে মাটন রান্না করছি রান্না করতে করতে অনেকটা বেলা হয়ে গেছে এবার আরো খিদে লেগে গেছে এবার স্নান টান সেরে খেতে দেবো মাংস রান্নার সাথে সাথে আমি মাকে বললাম আমাকে এমনি দাও আমি এখনই খাবো স্নান টান পরে করবো আগে আমি খেয়ে নিচ্ছি আমার তো এরকমভাবে এমনি এমনি মাংস খেতে খুব ভালো লাগে আমি জানি সবারই ভালো লাগে আমারও দারুণ লাগে তেলটা দারুণ কেমন হয়েছে এটা আজকে মাংস রান্নাটা অন্যান্য দিন তো মা মাংস রান্না করে তো বড্ড ঝাল হয়েছে আর গরমও আছে অন্যান্য দিন যে মা মাংস রান্না করে তার থেকে আজকে আরও বেশি ভালো হয়েছে আসলে সকালবেলা গিয়ে একদম তাজা মাংস নিয়ে এসেছি আর সম্পূর্ণ বাটা মশলায় রান্না করেছি খেতে ভালো হয়েছে কেমন ভালো হয়েছে তো খুব ভালো হয়েছে আচ্ছা ঠিক আছে খাওয়া তাহলে খায় তাড়াতাড়ি চান করবি চান করে এসে ভাত দেখাবি আমি একা একা খাচ্ছিলাম মা এখানে বসেছিল মাকে বললাম মা তুমিও একটা খাও দেখো কত ভালো হয়েছে মা কেমন হয়েছে তোমার রান্না তুমিই বলো কেমন হয়েছে ভালোবাসি কাস্টার সেরে স্নান করে আমরা এতটাই ক্লান্ত হয়ে গেছিলাম যে অল্প একটু ঘুমিয়েও নিলাম ঘুম থেকে উঠে দেখি ফ্যান চালু ছিল আমার চুলও শুকিয়ে গেছে মা বলে এখানে বোস চুলটা বেঁধে দিয়ে এই তো আমি বসলাম আর একটু ক্যামেরাটাও চালু করলাম মা চুল বেঁধে দিচ্ছে চুল বেঁধে দিচ্ছি আগে চুল আসতে হবে তারপরে বাদবো চুল দিচ্ছি তারপরে একবার রাতের মতো বেনি করে দিলাম দাও আস্তে আস্তে আমাদের বাড়ির সামনের মাঠটা কি সুন্দর এখন কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে তো আর যা যা জঙ্গল ছিল এই গাছপালাগুলো একদম দামিয়ে উঠেছে কিন্তু শীতকালে এরকম থাকে না একদম ফাঁকা হয়ে যায় পরিষ্কার হয়ে যায় আর আশেপাশের লোকেরা এই যে এই গাছগুলো এগুলো জ্বালানি হিসেবে নিয়ে যায় কেটে কেটে নিয়ে যায় নিয়ে জাল দেয় আর আমরা দুজন বাড়ির সামনে বসে পেরেছি হাওয়া খেতে মা একদম চেয়ার নিয়ে এসে বসেছে মা ক্যামেরা কিন্তু চালু আছে সারাদিন ধরে তো মেঘ করে আছে গুমটা গুমটা পরিবেশ চিমটা চিমটা গরম পড়েছে ঘরে থাকতে থাকতে ফ্যানের বাতাস খেতে খেতে আর ভালো লাগে না বেশিরভাগ দিনই আমরা বিকালবেলা এখানেই বসে থাকি আজকে বসে পড়েছি সন্ধ্যা অবধি বসে থাকবো তো এই যেখানে বসেছি একদম বাতাস পাচ্ছি আর দুপুরবেলা তো মাংস রান্না করেছি আর তেমন ভারী তরকারি রান্নার ব্যাপার নাই রাতে একটু মুসুর ডাল আর ভাত রান্না করবো তাতেই হয়ে যাবে তো এখন এই বিকালটা আমাদের কোনো কাজকর্মই নেই একটু ঘুরে বেড়েই মানে কেটে যাবে তো এই তো এই তো আমরা মা মেয়ে সারাদিন টুকিটাকি কি করলাম রান্নাবাড়ি টুকিটা করলাম টুকিটাকি কেনাকাটা করলাম প্রতিদিনই তো এইভাবেই চলে সংসারে এটা সেটা কিনতে হয় জীবন চালাতে হয় আর বাবা তো সকালবেলা বের হয়ে যায় আর আসে রাতে পরে পরে আগে তো আমরা আটটার মেয়ে সারাদিন থাকি তো এইভাবেই আমরা মা মেয়ে সারাদিন কি করি তোমাদের সাথে প্রতিনিয়ত শেয়ার করব। আশা করি তোমরা আমাদের পাশে থাকবে মা ব্লগটা শেষ করার আগে একটা গান গাও আমি তো সব সময়ই গান গাই সারাদিন কাজ করি আর গান গাই হাসি গান গাই সুর তাল হয় না তারপরেও গাই তো ঠিক আছে এখন গাই মালো মাঝিল ঝি ও বন্ড বোন আমি করলাম কি রঙে ভাঙা বাইতে আইলাম গাঙ্গে মালো মাঝিলো ঝি ও বন্ড বোন আমি করলাম কি রঙ্গে ভাঙা নৌকা বাইতে আইলাম গাঙ্গে কালির নয়ন জলে জলে বুকো ভেসে যায় কি সাপে কামড়াইল আমার দুর্লভ লক্ষর গায়ে কালির নয়ন জলে